আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি এসে গেছি ইমরান আর একটি নতুন ভিডিও নিয়ে। এখন আমি দেখাবো আপনাদের সামনে ডিএনডি ওয়ারিং কিভাবে করতে হয় বা হোটেলের ডোর বেল ওয়ারিং কিভাবে করতে হয়। তো এটা হলো আমার ডোরের সামনের যেই প্যানেলটা ওটা, আর এটি হলো এটার ভিতরে 10টা কানেক্টর আছে। এই 10টা কানেক্টর কিভাবে ওয়ারিং করতে হবে। আর তৃতীয়ত এই জিনিসটা রুমের ভিতরে লাগানো হয়। এটা হলো আপনার দুটো ডিস্টার্ব এবং ক্লিন আপ। আর সামনেরটা হলো আমার কাঠ, ঠিক আছে। তো এগুলা সেট আপ করার জন্য আমি প্রথমে সেট আপটা করে নিয়েছি, কারণ আমি এখন প্র্যাকটিক্যালি দেখাইনি। সেট আপটা আমার করা শেষ, সকল লাইনে আমি ড্রয়িং দেখে আমি সকল কিছু করে নিয়েছি। তো এটা হলো আমার সামনের বোর্ড, রুম নাম্বার সকল কিছু লেখা আছে। এটা হলো আমার ভিতরের বোর্ড, প্লিজ ক্লিন আপ, ডু নট ডিস্টার্ব। এই প্যানেলটা আমার কানেকশন করা শেষ। আপনাদের লাইভ ওয়ারিং কিভাবে করতে হয় ওটা দেখার জন্য যদি আপনাদের প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমি আরেকটা ভিডিও করব। তো আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন অবশ্যই কিভাবে ওয়ারিং করতে হয়। তো আমি আপনাদের দেখাবো। এটা হলো আমার কার্ড সুইচ, এটা তো আলহামদুলিল্লাহ ওয়ারিং করা শেষ। কিভাবে করতে হয় না করতে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে। আর এটা হলো আমার বেল, এখন আমার বেল কানেকশন হয়ে গেছে, বাজতেছে। এটা হলো প্লিজ ক্লিন আপ, আমি এখন প্লিজ ক্লিন আপে দিয়ে রাখছি। আর এটা হলো আমার বাইরের প্যানেল বোর্ড, এখানে পুশ করার পরে আমার বেলটা বাজবে। আর এখানে ডু নট ডিস্টার্ব ক্লিন আপ লেখা আছে। তো এটা হলো আমার মূল সেট আপ। আলহামদুলিল্লাহ আমার এখান থেকে আমার কমপ্লিট করা